জানো মা, ছোটবেলা ভাবতাম বড় হব কবে, আর এখন বড় হয়ে ভাবতেছি মরতে পারবো কবে। একটা কথা কি জানো, আমি তোমাকে পাগল মতন ভালোবাসতাম বললেই তুমি আমার এতটা অবহেলা করছো। তবে তুমি এটা মনে রাখো, মানুষ কিন্তু সব সময় পাগল থাকে না। শত্রু হলে প্রতিশোধ নিয়ে নিতাম, কিন্তু তুমি তো আমার বুকের বাপাসে থাকা মানুষ ছিলে। তোমার প্রতিশোধ আমি কখনোই নিতে পারবো না। দেখ বান্ধবী, আমার লোকে বলছিলাম না এত লাফাইস না, জয় তো আমাদেরই হবে ইনশাল্লাহ। এবার তো তোদেরকে মানতেই হবে, আমরা তোদের উস্তাদ। কি রাগ করলি? আমার অভাব তোমার হবে না সেটা বুঝতে আর বাকি নেই। একটু সময় নিয়ে দেখলাম আমার গুরুত্ব কেমন তোমার কাছে। ভাই, আমি একটা গাছ মেরে ফেলেছি অতিরিক্ত পানি দিতে দিতে। ভুলে যাব তোমাকে, গুছিয়ে নেব নিজেকে আস্তে আস্তে। তবে একটা আফসোস আমার সারা জীবন থেকে যাবে, এত ভালোবাসার পরেও বিনা কারণে হারাই গেলে। তুমি বলেছিলে আমার চোখে পানি আসতে দিবে না, আজ দেখো আমার চোখে পানি আসার কারণটাই তুমি। আমার দুঃখ তুমি কিভাবে দেখবে? তোমাকে দেখলেই তো আমি হাসা শুরু করি। সাত জন্মের তুমি কেন বোঝো না? একটা মেয়ে এমন একজন স্বামী চায় যে চিৎকার করে নয়, ভালোবেসে বুঝিয়ে বলবে, যে গায়ে হাত তুলবে না, বরং তার পাশে ঢাল হয়ে দাঁড়াবে, যে অপমান করবে না বরং সম্মান করবে। কারণ মেয়েরা ভালোবাসার পাশাপাশি নিরাপত্তা আর সম্মান চায়। जब मेरे बिना रहना होगा, तूने तो নতুন কাউকে পেয়ে सोचा ही আপনি আমায় ভুলা গেলেন, এইটা আপনি কেমনে পারলেন? যা হওয়ার হইছে যান। যদি কখনো আমার কথা মনে পড়ে তাহলে কান্না করেন না, পারলে আমার নামটা আপনার মন থেকে মুছে দিয়েন। তার সাথে রাতে কথা বলার পরে ঘুমিয়ে যাবার অভ্যাস ছিল। তার সাথে এখন কথা বলাও হয় না, আর রাতে ঘুমানোও হয় না। নিজের চোখের সামনে নিজের প্রিয় মানুষটাকে অন্য কারো হতে দেখেছেন? আমি দেখেছি। যার জন্য পোস্ট আর স্টোরি দেই, সে আর আমার আইডিতে নাই। হাই রে বোকা পুরুষ, যে নারী তোমার জন্য পুরো পৃথিবীর বিরুদ্ধে যেতে রাজি ছিল, তুমি তাকে ছেড়ে দিলে। পরিশেষে কি পেলে? তবে তুমি মনে রাখবে, তোমার সুখ ক্ষণস্থায়ী হলেও দুঃখ হবে চিরস্থায়ী। একটু মানসিক শান্তি ছাড়া আপনার কাছে কিছুই চাইনি, তবে পোড়া কপালে তার সুখ সয় না, তাই হয়তো আমার চাওয়াগুলো কখনোই পূর্ণতা পায়নি। দোয়া করে সুখী হও। হ্যাঁ রে বোকা মেয়ে, সুখ খুঁজতে গিয়ে
তুমি সত্যিকারের ভালোবাসাটাই হারিয়ে ফেললে। যেদিন নিজেই নিজের প্রেমে পড়ে যাবেন সেদিন রিয়েলাইজ করতে পারবেন যে ভালো থাকার জন্য এই পৃথিবীতে আর কাউকে দরকার নেই। তাই নিজেকে ভালোবাসতে শিখুন, আনন্দ নিজের মাঝেই আছে। আপনারা এই অ্যাপসটিতে ইনস্টাগ্রাম ফলোয়ার বাড়াতে পারেন, এছাড়া টিকটক, টুইটার সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ফলোয়ার বাড়াতে পারেন। আর হ্যাঁ, প্রথমে একটি ইনস্টাগ্রাম ও জিমেল অ্যাকাউন্ট খুলবেন। ভুলেও এখানে রিয়েল ইনস্টাগ্রাম ও জিমেল দিয়ে লগ ইন করবেন না। আমি এখানে ইনস্টাগ্রাম আইডিতে লগ ইন করছি। যাই হোক, এরপর ফলোয়ার আইকনে ক্লিক করবেন। দেন এখানে ইনস্টাগ্রাম ইউজার নাম দিয়ে ফাইল ইউজারে ক্লিক করবেন। এখানে রিয়েল ইনস্টাগ্রাম আইডি দিলে সমস্যা নেই। মূলত আপনি যে ইনস্টাগ্রামে আইডি ফলোয়ার বাড়াতে চান সেই ইনস্টাগ্রাম আইডি দেবেন। এখানে মনে করেন আপনার 500 ফলোয়ার প্রয়োজন, আপনি 500 লিখে দেবেন। আপনার দেখানোর জন্য আমি 100 লিখে দিলাম। এখানে দেখুন এক ক্লিকে 100 ফলোয়ার বেড়ে যাচ্ছে। দেখুন ধীরে ধীরে নোটিফিকেশন চলে আসছে। এভাবেই এক ক্লিকে আপনি 100 ফলোয়ার বাড়াতে পারেন। লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। আপনাকে আমি ভুলতে পারবো না সেই কথাটা আমি ভালোভাবেই জানি, তবে আপনাকে মনে পড়লে বুকের মধ্যে যেই পরিমাণ যন্ত্রণাটা তৈরি হয় সেই কথাটা আমি কারে বলি। খেলনা ভেবে খুব তো খেললে আমার এই মন নিয়ে, কাজ শেষে ফেলে দিলে আস্তা করে। তবু অভিশাপ দিব না, শুধু এটুকু বলে রাখলাম একই খেলাই তুমিও ঠকবে যেদিন মন থেকে তুমি কাউকে ভালোবাসবে। তবে তুমি মনে রেখো, যখন তোমার সত্যিকারের ভালোবাসা প্রয়োজন হবে তখন তোমার আমার কথাই মনে পড়বে। নিজের এত দামি ভাইবো না, কারণ আমার চোখে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সর্বশেষ প্রতারক মানুষটাই হইলা তুমি। আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ ভালোবেসে, সে বিশালে খুঁজেছি একটু কোথায় আমি নিতা। হঠাৎ যখন তোমার নিয়ে আমার অনেক ইচ্ছা ছিল, হয়তো সব ইচ্ছা হয়ে রয়ে যাবে। আফসোসটা আমার সারা জীবন থাকবে যে তোমার আমি আমার বউ বানাতে চাইছিলাম। তুমি বন্ধু কৃষ্ণ বলে আমি হব রাধা। আপনার মুখের কথা দিয়ে কখনোই কাউকে পরিবর্তন করতে পারবেন না, তবে হ্যাঁ, সে যদি আপনাকে সত্যিকারে ভালোবাসে তাহলে আপনার অপছন্দ করা কাজগুলো সে নিজে থেকেই ছেড়ে দিবে। মাঝে মধ্যে বলতে ইচ্ছে করে যে আমার জায়গায় নিজেকে বসাও, তাহলে বুঝতে পারবে তোমার ব্যবহারে আমি ঠিক কতটা আঘাত পাই। জান, আমি যদি অন্যের আশাই করতাম তাহলে তোমার জন্য এতটা পাগলামি করতাম? এক সময় তোর আপন ছিলাম, এখন আমি হঠাৎ করে হারিয়ে গেল, সে আমাকে বুঝিয়ে দিল ভালোবাসতে হয় একজনকে, জীবন সাজাতে হয় আরেকজনের সাথে। ক্ষমা করে দিও পাখি, আমি তোমার জীবনে ভালো মানুষ হতে পারলাম না। একদিন তুমি নিজের মুখে বলবা আমি মানুষটা সবার থেকে আলাদা ছিলাম। এলোমেলো এই জীবনটা গুছিয়ে নিতে নিতে একদিন মালাকল মত এসে বলবে, ইয়োর টাইম ইজ ওভার, লেটস গো। ঠকানোর ক্ষমতা আমার নাই, তবে হ্যাঁ, নিজেকে ঠকিয়ে নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আমার আছে। टूटी जो नींद दिखाई नहीं जान। সিগারেট পুরাইলো আমার দেহ, মানুষ পুরাইলো আমার মন। আমি একটু বাঁচতে চাইছিলাম ভাই, বাঁচতে দিল না আমার আপনজন।
বহু বছর পর আমাদের দেখা হলে তুমি চিনবে তো আমাকে, নাকি সময়ের ব্যবধানে তুমি আমার নামটাও ভুলে যাবে? হারাতে দিলে যদি হারিয়ে যাও, তাহলে আর ভালোবাসা কই? আমার রাগ করা কথাই যদি ছেড়ে যাও, তাহলে আমায় আর বুঝলা কই? আমার ভালোবাসার লগে তোমার ভালোবাসা মিলেও না, কারণ তোমারে আমি অন্যজনের লগে দেখার পরেও ভালোবাসছিলাম, যেটা পৃথিবীর কোনো ছেলেই পারে নাই।